শুধু এইখানে বড়, এইটা বড়, সবথেকে বড়। এখান থেকে ভুড়ি বাড়ি গেল আমার। আচমকাভাবে একটা নিঃশ্বাস অমনি ছাড়িয়ে উঠলো, বেহুশ অবস্থায়। তখন বাঘের নজর গেল ঘুরি ওরির দিকে। অ্যামেজিং নেচার অ্যান্ড লাইফ বাঘে মানুষের সুন্দরবন গল্পে আপনাকে স্বাগত। আমার নাম মোহাম্মদ বাইজিদ গাজী। এখান থেকে মনে করেন 17-18 বছর আগে গোরান কাটতে গিয়েছিলাম। গরান কাটতে গিয়েছিলেন? জি। ওই সময় গরানের পাশ দিয়েছিল সরকার। এখন তো বন্ধ। এখন বন্ধ করে। তারপরে 10ই রমজান আমি যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিলাম বাঘের হাতে, সেদিন ছিল রোজা 10টা হয়েছিল, 11টার দিন পড়বে। এইরকম দিনে বেলা 11টার দিকে আমরা 2জন লোক একখানে কাটতেছিলাম, পাশে আরো 5জন লোক একটু দূরে কাটছিল। এমন সময় বাঘ ওই একটা হরিং শিকার করার জন্য আক্রমণ করলো হরিং এর পরে। করার পরে হরিংটা ধরতে পারিনি। ওই বাঘ রিটার্ন ফেরত আসি আমার ছাড়া মনে করেন 200 গজ দূরে একটা ফাঁকা মাঠ মতন আছে, সেইখানে যে ও অবস্থান করেছিল লাফ মেরে। আমার দিকে একবারই তাকাইছিল, সেই তাকানোর নজরটা ও আর দ্বিতীয়বার ফিরিনি। না ফিরিলে ওর চোখে চোখে আমি কুরুল হাতে করে নিয়ে তাকাইছিলাম। যে অস্ত্র দিয়ে আমি কাটছিলাম সেটার নাম হচ্ছে কুড়াল। সেই কুড়ুলটা হাতে করে নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে ও কিছুক্ষণ, মানে 2 মিনিট কি 3 মিনিট হবে এরকম আনুমানিক, পরে গপ্পাত করে কিন্তু লাভ শুরু করেছে। লাভ দিয়ে এসে আমার গায়ের পরে পড়েছে। পোড়া চোটে আমি ওর গোলা ধরি এইভাবে ধাক্কা মারেছি পাওয়া দিয়ে। আমার পাশে একজন দাঁড়ানো ছিল, সে ছিল বেহুশ। দেখা চোটে সে বেহুশ হয়ে গেছিল। তারপরে আরেকবার পড়েছে। এইভাবে করতে করতে আমার ধারণা, মানে মনে পড়ে এইটাই যে 4-5 বার এইভাবে পড়েছে আমার পরে। পড়ার পরে আমি গোলা ধরে ধাক্কা মেরে ওরে ফেলে দিয়েছি। দেওয়ার পরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম বা ষষ্ঠম এরকম, তারপরে ও আমার ঘাড়ে পরে 2 হাত দিয়ে এইভাবে একটা ধাক্কা মারলো। মেরে আমি সরাত করে বুকের তলে শুয়ে পড়লাম। কিভাবে যে পড়েছি এটাও আমি করতে পারিনি, এত জোরে ধাক্কা মারিছে আমার 2 পাশে হাত দিয়ে। তাতে কোনো দাগ চোখ হয়নি, এমন ভাবে থাবা মারিছে। মারার পর শুয়ে থাকার পরে আমি অন্তত না হলো 3.5 মিনিট 4 মিনিট বাঘের বুকের তলায় ছিলাম। থাকার পরে ওই বাঘ, ওই পাশে আমার যে লোকটা ছিল সাইডে, ওইটি আচমকাভাবে একটা নিঃশ্বাস অমনি ছাড়িয়ে উঠলো, বেহুশ অবস্থায়। তখন বাঘের নজর গেল ঘুরি ওরির দিকে। নজর ঘুরি যাবার সাথে সাথে ওই বাঘ হাঁক করে যাই আবার উত্তর পাশে। আমি ছিলাম উত্তর দক্ষিণ শোয়া, আমার মনে আছে স্পষ্ট ভাবে। উত্তর দক্ষিণ শোয়া ছিলাম। বাঘ লাফ মেরে উত্তর দিকে দৌড় মারলো। দৌড় মারার পরে বাঘ, আমি আবার ওই পাঁচ কিছু পথ দৌড়ে গেলাম। যাওয়ার পরে আমার এইখান থেকে যখন ভুড়ি বার হয়ে গেছে, থাবা মারা হয়েছে, আমি ঠিক পাইছি কিছু দূর দৌড়িনি। যাওয়ার পরে শুধু এইখানে বড়, এইটা বড়, সবথেকে বড়। এখান থেকে ভুড়ি বাড়ি গেল আমার, একদম ভুড়ি বাড়ি গেলে এইবার পুড়ি গেল। তা আমার ওই ভাই ওইতে আসি, তারপরে এইবার ধরি এই পেটের ভিতরে আমি নিজে ঢুকিয়ে দিলাম। ও এইখানে লাগলো 11টা না কয়টা সেলাই। এইটা 11টা সেলাই লাগছিল। এখানে ভুড়ি বাড়ি গেছিল। এইটা সব থেকে মারাত্মক হলো। এইটা নলি মারছিল না? নলি মারছিল। আমি এই বালি ওর ঠেকাতে গিয়েছিলাম কয়েকবার, ঠেকানোর পরে এই হয়েছিল। দৌড়ি যাওয়ার পরে ঠিক পেয়ে সেখানে আমি দাঁড়াইছি, জোরে একটা চিল্লান দিছি। দেওয়ার পরে আমার লাঞ্চে ঘা লাগছে। বুড়ি বার হয়ে গেছে তো, লাঞ্চে ঘা লাগার পরে আমি আর বাক শক্তি বন্ধ হয়ে গেছে, আর কোনো চিল্লান পাল্লান দিতে পারিনি। ওই প্রথম চিল্লানিতেই আমার পাশে যারা ছিল সাইডে একটু দূরে, তারা ঠিক পেয়েছে। ঠিক পেয়ে দৌড়ে আমার দিকে চিল্লাতে আইছে। আসার পরে আমারে আইসে পাইছে মেলা দূরে, যেখানে আমি আমার শোয়াই ফেলেছে, সেখান থেকে আরো কিছু দূরে, মনে করেন 50 গজ দূরে যেই আমারে পাইছে। পাওয়ার পরে আমার পাশে কেউ আসতেছে না, ভয়তে যে ওরে ধরলি কিনা আবার বাঘ আবার এসে আক্রমণ করে কিনা। তারপরে আমি বললাম, তোমার কোনো ভয় নেই, আমার ধরো। আইসে এক এক করে আসার পরে ধরলি গামছা দিয়ে পেট বান্ধিছি, পাও বান্ধিছি। বান্ধার পরে ওইখান থেকে আমার ঘাড়ে করে নিয়ে নৌকোয় নিয়ে যাচ্ছে। নৌকো নিয়ে যাতে যেই পথে 2বার আবার ব্যাট দিয়েছে আমার, স্পষ্ট আমার মনে আছে। আমি যেন তা দেখতে পাচ্ছি বাস্তবতার মতো। আবারও ব্যাট দিছে 2বার ব্যাট দিছে পরিষ্কার জায়গায় একেবারে। দেওয়ার পরে আবার চিল্লান পালন করে সবাই মিলে চিল্লাই পাল্লাই আবার সরাই আমার নৌকোয় নিয়ে উঠেছে। ও নদীর ধারে যেই এমনি হাজির, এরম হাবলি মেরিয়ে যেই পড়েছে। এই ঘটনাটা আছে ভারত বাংলাদেশ সীমান্তে মাইন্দর নাম একটা নদী আছে, ওই ডিঙ্গিমারি খালের ভিতরে আমি অ্যাক্সিডেন্ট হয়েছে বাঘের। মনে করেন নদী পাড়ি উপার গেলি ভারত, ওই নদীটা আরেকটা নদী আছে, সেই নদীটার নাম হলো ছায়া নদী পাড়ি যাবার পরেই ভারত সীমানা।
তা আমি তো ভারতের পারে যাই নাই, আমরা বাংলাদেশের লোক, বাংলাদেশের পারে কাজ করতেছি, ও দেশে যাওয়া যাবে না। তা আমি অ্যাক্সিডেন্ট হয়েছে বাংলাদেশে, আর অফিস ছিল বাংলাদেশের পারেই, অফিসে চলে গেলাম। অফিসে যেই ওখান থেকে আমার একটা বোর্ড দিয়েছে, দেওয়ার পরে চিকিৎসা করার জন্য আমার শহরে নিয়ে এসে রাত্রি ওইখান থেকে আসি, ওইখানে আমি কয়রা চিকিৎসা হই। মানে বাঘ আপনার উপরে পড়লো, তখন তো আপনি ওই বললেন যে হাত দিয়ে 5-6 বার এইভাবে ঝাঁপাইছি পড়েছি, আর 5-6 বার এইভাবে গলা ধরে ধাক্কায় মেরে মেরে আমি ফেলে দিয়েছি। দেওয়ার পরে আর আমি আর শক্তিতে ওর সাথে পারিনি। তখন কি থাবাটা লাগছে তখনই? হ্যাঁ, ও যতবার পড়েছে ততবার আমিও ধরেছি, ওয়াও এই ফেলে থাবা মারিছে, সেই থাবায় এই সমস্ত ক্ষতগুলো আমার হয়েছে। তখন ওই অবস্থাতে আমি তো ঠিক পাইনি, ঠিক পাইছি আমি পরে, যখন ব্যথা শুরু হয়েছে তখন তো আমি ঠিক পেয়েছি, এর আগে ঠিক পাইনি। এখন মাঝে মাঝে চুলকায়, রোদি বেরোলে চুলকায়, জ্বালা যন্ত্রণা করে, মাঝে মাঝে ব্যথাও হয়, আর নখ দিয়ে কোনো সময় এতে চুলকানো যায় না, নখ ঠেকানো যায় না, ব্যথা করে। আর সবসময় অবেশ, মনে করেন এখান থেকে 17-18 বছরের ঘটনা, আজও পর্যন্ত যে সোয়ালগুলো আমার মারছে থাবাগুলো, সেই সোয়ালের অবেশ এখনো পর্যন্ত আমার শরীরের থেকে যায়নি। এই আমি সারা দিন ধরে ঘাড় পরে হাত ডলি, আমি ঠিক পাইনি যে আমার এখানে একটা ক্ষত স্থান বা আর ভারী কোনো মালামাল আমি টানাটানি করতে পারিনি, বড় আকারের বড় কাজ আমি করতে পারিনি। সেই হইতে আগে কাজ করতে পারতাম, এখন কাজ করতে শক্ত কাজ করতে পারতাম, বলের কাজ করতে পারতাম, এখন সেগুলো আমি আর পারিনি। বিশেষ করে রোদ দেওয়ার মোটে টিকতে পারিনি, আমি চিড়মির করে, জ্বালা করে, ব্যথা করে। সেই সময় বিপদ মুহূর্তে অনেক লোক সাহায্য সমাজ করিল এলাকায়, তাতে আমি চিকিৎসাপাতি হইলাম, আর টুকটাক নিজে ঋণ পান হইয়ে সেই সময় দিন ফেরায় চলিলাম। খুব কষ্টে আমার দিন গেল আর কি। সেই ঋণের ঘাটতি এখনও পর্যন্ত বলতে গেলে অনেক আছেও। টুকটাক ওই বললাম না, ওই 100-800 টাকা ওই ইনকাম করি কোনো মতে, তাও প্রতিদিন হয় না, কোনো দিন হয় না, এরকম খুব কষ্টের দিন যাচ্ছে আমার আর কি। এইভাবে অ্যামেজিং ন্যাচারাল লাইফ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা এরকম সংগ্রামী মানুষের জীবন গল্প শুনে থাকেন। আজকে আমরা কথা বললাম, তার জীবনের গল্প শুনলাম মোহাম্মদ বাইজিদ গাজীর। তো উনি আসলে কিভাবে ওই সময় বাঘের সাথে যুদ্ধ করে, বাঘকে পরাস্ত করে তিনি জীবনযাপন করছেন, সেটা আসলে খুবই সম্মান করার মতো, যে তিনি এখনও কাজ করছেন বা এখনও জীবনের হাল ছাড়েনি। বাঘে মানুষের জীবন গল্পে এরকম মানুষের গল্প শুনতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের পক্ষ থেকে আজকে উনি যে আমাদেরকে সময় দিলেন, সেজন্য সম্মানী হিসাবে তার হাতে কিছু উপহার আমরা তুলে দিচ্ছি। আমাদের চ্যানেলে যদি কেউ স্বেচ্ছায় বিকাশ নাম্বার আপনাদের মাঝে শেয়ার করতে চায় এবং আপনারা যদি সেই সব মানুষের পাশে দাঁড়াতে চান, তাহলেই কেবল আমরা বিকাশ নাম্বারটা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা শেয়ার করে থাকি। তো উনি চাচ্ছেন যে ওনার বিকাশ নাম্বারটা শেয়ার করতে আপনাদের সাথে, অবশ্যই আপনারা তার পাশে থেকে তাকে সহযোগিতা করবেন। এবং এরপরে আর্থিক লেনদেন হলে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেল দায়ী নয়। তো ওনার মুখ থেকে শুনুন ওনার বিকাশ নাম্বারটি। বিকাশ নাম্বার 01927672942। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।